নিয়ে খাবেন। আচ্ছা, আইস বক্স সবকিছু আছে দাদা। দুইটা ডোর একসাথে খোলেন, ডাবল পার্টের। ও এটা খোলা যাচ্ছে না ওয়াশিং মেশিনের জন্য? অনেক বড় তো, অনেক বড়, অনেক বড়। নিচে এলইডি লাইটিং, সাইডে এলইডি লাইটিং, ডাবল পার্টের। হ্যাঁ, একবারে নতুন ইনটেক। কত লিটার এটা দাদা? র্যাপিং তোলা হয়, এটা 600 লিটার। 600 লিটার, বাহ। 600 লিটার। এটা আমি দাম দিয়েছি 80,000 টাকা। 80, আরো 5,000 ডিসকাউন্ট, 75,000। এটা হচ্ছে ব্লু কালার রংধনু 24,000। এটা হচ্ছে 273 লিটার। হ্যাঁ হ্যাঁ, এটা দিচ্ছে কত জানেন? 24,000। 24, 280 লিটার 24,000। 280 লিটার 24,000। লাখের থেকে অর্ধেক দামে দিব, লাখ থেকে অর্ধেক দাম। আচ্ছা, এটা আমি 70,000 টাকা দাম চাইছি আপনার ভিডিওর জন্য। ঈদ উপলক্ষে 60,000। এটা নতুন আরো 5,000। নতুন কত হতে পারে? নতুন এগুলো লাখের উপরে দাম। 205 লিটার ডিপ ফ্রিজ আছে, ইনটেক নতুন 205। হ্যাঁ, নেট ভলিউম, করস ভলিউম 215। এটা দিচ্ছে মাত্র 25। আরো 2,000 কম, 23। 135 ভোল্টের। তার মানে নো স্টেবিলাইজার, ইনভার্টার টেকনোলজি। স্টেবিলাইজার লাগবে না, লাগবে না। বর্ডারলেস ফ্রিজ, বর্ডারলেস। এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে দাদা নরমাল। হ্যাঁ, একেবারে নতুন ইনটেক। হ্যাঁ, 260 লিটার 16 সেফটি। হ্যাঁ। দাম কত জানেন দাদা? মার্কেটে 52,000 টাকা। আপনার কত? মাত্র 28,000। 28, আরো 1,000 কম, 27, মাত্র 27,000 টাকা। এটা আসবে 49,430 টাকা। তাহলে তো 700 টাকা কম, 50,000 টাকা। 50,000 টাকার অর্ধেক দাম কত? 25। আরো 1,000 টাকা দিলাম কম, 24,000 টাকা। 24,000 টাকা, অর্ধেক দাম থেকে কম। হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকে আমি যে শপটিতে আসছি, এই শপটির নাম হচ্ছে মেসার্স রনি রেফ্রিজারেশন। এই শপটির ঠিকানা হচ্ছে চেয়ারম্যান ঘাটা, মাদামবিবির হাট, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এই শপে আপনারা একেবারে ব্র্যান্ড নিউ সব আপডেট মডেলের ফ্রিজগুলো পেয়ে যাবেন শোরুম থেকে প্রায় অর্ধেক দামে। কুরিয়ারের মাধ্যমে আপনি যে কোনো জায়গা থেকে এই সকল ফ্রিজগুলো ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি যদি আপনার ভালো লাগে, ভিডিওতে একটা লাইক দেবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কথা নয়, শুরু করা যাক। রবীন্দ্রা, আসসালামু আলাইকুম। আপনি ভালো আছেন দাদা? হ্যাঁ, আলহামদুলিল্লাহ দাদা। আবার চলে আসছি আপনাদের ভিডিওতে আমার নতুন কিছু লেটেস্ট কালেকশন নিয়ে। হ্যাঁ, তো দাদা, আমাদের কালেকশন গুলো হচ্ছে নতুন, একেবারে ব্র্যান্ড নিউ ইনটেক। তো দাদা দেখেন, আমাদের কালেকশন গুলা করতে কিন্তু অনেক কষ্ট করে এই মালগুলা কালেকশন করি। 500 টাকা লাভ হলো মাল দিয়ে দিই, যেন কাস্টমার খুশি থাকে। তো আমরা সমগ্র বাংলাদেশে মাল ডেলিভারি করতেছি দাদা কুরিয়ারের মাধ্যমে। তো যারা দেশ বিদেশ থেকে ভিডিওগুলো দেখছেন বা যে প্রোডাক্টটা পছন্দ করতেছেন, ওই প্রোডাক্টটা স্ক্রিনশট দিয়ে ভিডিও থেকে স্ক্রিনে দেওয়া নম্বরে আমার ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। ইমো হোয়াটসঅ্যাপে আপনারা ছবি দিয়ে দিবেন, আমি ভিডিও কলে প্রোডাক্টটা দেখাবো, আপনাদের চালাই মালাই ঠান্ডা মান্ডা দেখাই। আপনার প্রোডাক্ট যেটা পছন্দ হবে ওইটা আমি প্যাকেট করে সুন্দর মতো কুরিয়ারের মাধ্যমে সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে মাল আমি পৌঁছে দিব। মোট কথা, গাড়ির চাকা যে জায়গায় চলবে ওই জায়গায় আমি মাল পৌঁছে দিব। রনি রেফ্রিজারেশন ফ্রিজ যাবে। এবং কিছুদিন আগে ইন্ডিয়া বর্ডারের লাস্ট সীমানা কুরিয়ারে মাল পাঠাইছি, একেবারে লাস্ট সীমানা। উনি সকাল 5টা বাজে আমাকে কল দিয়ে বলতেছে, দাদা দেখেন আপনার ফ্রিজ কোথায় হবে, ইন্ডিয়া, এখানে বাংলাদেশ লেখা আছে, লাস্ট সীমানা পর্যন্ত আমরা মাল পাঠাইছি। ইনশাআল্লাহ এবারও আমরা ভালো কিছু নিয়ে আসছি, অবশ্যই ভালো কিছু দেখাবো। তবে দাদা, ঈদ উপলক্ষে সবাই তো সবকিছুর দাম বাড়াই দেয়। দাদা, ঈদ উপলক্ষে আমাদের কাছে অবশ্যই ছাড় পাবেন। সব ভিডিও দেখবেন, দেখার পর আমারটা দেখবেন। যদি প্রতিটা মালের 2,000 টাকা কম না থাকে, তারপর আমাকে হোয়াটসঅ্যাপে কল দিয়ে বলবেন, দাদা দেখেন, দেখাই দিচ্ছে, দেখেন কম। তবে আমাদের গুলা কিন্তু যে সব প্রোডাক্ট নাই, অরিজিনাল গ্যাসের, অরিজিনাল ফিটিংস এর, ইনটেক প্যাকেট করা, ইনটেক নতুন মাল, এবং অরিজিনাল সিঙ্গার। মানে গুণে দেখে যাচাই বাছাই করে তারপর আমাকে বলবেন, ঠিক আছে দাদা? তো প্রথমে আপনাকে হরিং এর কলজার মতো একটা ফ্রিজ দেখায়, যেটা হরিং এর কলজার থেকে দাম বেশি, ঠিক আছে দাদা? কিন্তু আমি কম দামে দিয়ে দিব। আচ্ছা, দেখেন দাদা, এই ইনটেক একটা ফ্রিজ দেখছেন কি সুন্দর, দেখেন দাদা। তবে একেবারে এখন দাদা ঈদের সময় তো সবার ছুটি আছে, ফ্যামিলির সবাই বসে একসাথে দেখে পছন্দ করে ফ্রিজ নিতে পারবে। অবশ্যই ইনটেক মাল। ডিপ এখন তো এলইডি লাইট, এইখানে কিন্তু ডিপ আবার জিনিস রাখার ব্যবস্থা আছে দাদা। দেখুন নিচে কিন্তু আবার নরমাল। হ্যাঁ, এখানে কিন্তু ডিম রাখা ঝুড়ি আছে, দেখছেন দাদা? মাল আপনারা পছন্দ, আমারও পছন্দ, কাস্টমাররা পছন্দ হবে ওইরকম একটা প্রোডাক্ট। বর্ডারলেস এর প্রোডাক্ট, বর্ডারলেস ইনটেক নতুন। এটা হচ্ছে 2024 সালের লেটেস্ট প্রোডাক্ট। মার্কেটে কিনতে গেলে কত দাদা জানেন? আসবে 49,430 টাকা। তাহলে তো 700 টাকা কম, 50,000 টাকা। 50,000 টাকার অর্ধেক দাম কত? 25। আরো 1,000 টাকা দিলাম কম, 24,000 টাকা। 24,000 টাকা, অর্ধেক দাম থেকে কম। তাহলে 24,000 টাকার ব্র্যান্ড নিউ ইনটেক ফ্রিজ কার্টন প্যাক,
আবার ওয়ারেন্টি থাকবে? ওয়ারেন্টি না, কম্প্রেসর আর মেইন ফ্রিজের কি দাদা, কম্প্রেসর গ্যারান্টি দিব 5 বছর গ্যারান্টি, কম্প্রেসর গ্যারান্টি। ওকে, কম্প্রেসর গ্যারান্টি দাদা। তাহলে দাদা এটা বাংলাদেশের লাস্ট সীমানা সার্ভিস। তাহলে এটার দাম পড়লো 24,000 টাকা, মাত্র 24,000 টাকা। তাহলে এই দেখেন দাদা, ওই দিন তো দেখাইতেছি নিচে জুরি সিস্টেম, ইনভার্টার টেকনোলজি, নিচে ঝুড়ি আছে, নিচে জুরি সিস্টেমের। এখানে দেখুন একটা, এই দেখুন নিচে আদা রসুন পেঁয়াজ রাখার ব্যবস্থা আছে নিচে। এটা চাইলে আদা রসুন পেঁয়াজ রেখে এখানে আবার লক করে দেবে। এইখানে হ্যাঁ, এগুলো হচ্ছে যে ইনটেক নতুন, একেবারে ব্র্যান্ড নিউ। 135 ভোল্টের ফ্রিজ, 135 ভোল্টের, তার মানে নো স্টেবিলাইজার, ইনভার্টার টেকনোলজি, স্টেবিলাইজার লাগবে না, লাগবে না। বর্ডারলেস ফ্রিজ, বর্ডারলেস। এটা হচ্ছে যে ডিপ, এটা হচ্ছে দাদা নরমাল, নরমাল হ্যাঁ, একেবারে নতুন ইনটেক। হ্যাঁ, 260 লিটার 16 সেফটি। হ্যাঁ, দাম কত জানেন দাদা? মার্কেটে 52,000 টাকা। আপনার কত? মাত্র 28,000। 28, আরো 1,000 কম, 27, মাত্র 27,000 টাকা। অর্ধেক দাম থেকে কমে যদি না হয়, তারপর আমাকে হোয়াটসঅ্যাপে কল দিয়ে বলবেন দাদা অর্ধেক দাম থেকে কমে কেন দিচ্ছেন। ওকে ওকে, অর্ধেক দাম থেকে কমে। এটা সেম ফ্রিজ 27,000 টাকা। এটার মধ্যে আরেকটা কালার, হ্যাঁ 135 ভোল্টের ইনভার্টার টেকনোলজি, নিচে জুরি সিস্টেম, আর একটা কালার। হ্যাঁ, এটা দিচ্ছে মাত্র 27,000 টাকা। 27,000 টাকা। এটা আমি মুখে বলবো না, আপনি দেখেন কত, 52,990 টাকা লেখা, শোরুম থেকে লেখা আছে 333 লিটার। মালটা দেখেন একবারে ইনটেক নতুন, কোন জায়গায় একটা ফুলের দেখো নাই, একবারে নতুন ইনটেক। কত কত আপনি বলে দেন, এটা আমি বলবো না। আমি বলবো 52,000 লেখা তো, আমি বলবো 27,000, আরো 1,000 কমে দিলাম, 26,000, মাত্র 26,000 টাকা। এই দেখুন এটাও সেম, এটাও সেম 26,000 টাকা। তাও দাদা এই দিক দিয়ে আসেন, তাহলে আপনি এই পাশে ঘুরে চলে আসেন, ঘুরে চলে আসি। ব্ল্যাক ডায়মন্ড, হ্যাঁ ব্ল্যাক কালার দাদা সবার পছন্দ, আপনার আমার সবার পছন্দ, কিন্তু ব্ল্যাক কালার মাল আসে না। তারপরেও আপনাদের জন্য কয়েকটা মাল আমি কালেকশনে রাখি, অনেক কষ্ট এই মাল কালেকশন, কিন্তু ইনটেক নতুন, ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড বই সবকিছু আছে, একেবারে ইনটেক দাদা, নতুন মাল, একবারে নতুন ইনটেক। এটা দিচ্ছি কত জানেন দাদা? মাত্র 28,000 লিটার। কত এটা দাদা? এটা হচ্ছে 230 লিটার, 28,000 মানে 16 সেফটি, আরো 4,000 কম, 24,000 টাকা, মাত্র 24,000 টাকা। এটা সেম 24,000 টাকা, 24,000 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে 280 লিটার, 280 লিটার, 80, হ্যাঁ সিঙ্গেল রিফ্লেকশন, উপরে ডিপ, উপরে ডিপ, হ্যাঁ নিচে হচ্ছে নরমাল, নরমাল একবার ইনটেক নতুন। 5 বছর কম্প্রেসর গ্যারান্টি সহ দিচ্ছে কত জানেন? কত? এইটার এটা কালার সেম, জাস্ট কালার ডিফারেন্স। এটা হচ্ছে হলুদ কালার আর এটা হচ্ছে সাদা কালার, সিঙ্গার মধ্যে মানে এক কালার ফ্রিজ আর কি। এটা 30,000, 30, আরো 5,000 কম, 25, আরো 1,000 কম, 24,000 টাকা। এটাও 24, আর 135 ভোল্টের মধ্যে নিচে জুরি সিস্টেম, 231 লিটার ছোট ফ্রিজ, নো স্টেবিলাইজার। উপরে হচ্ছে ডিপ, উপরে ডিপ, হ্যাঁ নিচে হচ্ছে নরমাল, নরমাল, হ্যাঁ ঠিক আছে দাদা। নিচে জুরি সিস্টেম, আদা রসুন পেঁয়াজ থাকার ব্যবস্থা আছে, জুরি আছে। এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। আচ্ছা, ইনভার্টার টেকনোলজি 2024 সালের লেটেস্ট মডেল, বর্ডারলেস। তাহলে এটা দিচ্ছে দাদা কত জানেন? কত? মাত্র, আপনি শুনলে অবাক হয়ে যাবেন, এটা মার্কেটে কিনতে গেলে 40-42,000 টাকা দাম, আমি দিচ্ছি মাত্র 28,000, আরো 4,000 কম, 24,000 টাকা। ওকে, এটাও 24,000 টাকায়। হ্যাঁ, দেখুন ফল লোডিং একটা ওয়াশিং মেশিন আছে, ফল লোডিং, যারা ফল লোডিং ওয়াশিং মেশিন চাচ্ছে, বেকো তুর্কির মাল, ডিজিটাল ডিসপ্লে, সার্কিট থেকে ইউজ করবে, ম্যানুয়ালি ইউজ করতে পারবে। এটা দাদা দিচ্ছে আমি মাত্র 25,000 টাকা। 25, হ্যাঁ মাত্র 25, আরো 2,000 কম, 23,000 টাকায়। একবারে ইনটেক ডিপ ফ্রিজ 150 লিটার, একবারে নতুন, হ্যাঁ হ্যাঁ ব্র্যান্ড নিউ। দিচ্ছে কত দাদা? কত? মাত্র 20,000 টাকা। 20,000 টাকায়। এখানে আরেকটা 205 লিটার ডিপ ফ্রিজ আছে, ইনটেক নতুন, 205, হ্যাঁ নেট ভলিউম, করস ভলিউম 215, এটা দিচ্ছে মাত্র 25, আরো 2,000 কম, 23। এই দেখুন এটা 23,000 টাকা সেম, এটাও 23,000 টাকা, এটা 23,000 টাকা, 23,000 টাকায় নতুন, নতুন। তাহলে দাদা এবার দেখাবো আরেকটা 280 লিটার ফ্রিজ। দেখুন দাদা নতুন, একবার ইনটেক, হ্যাঁ প্রত্যেকটা ফ্রিজে দাদা 65% এনার্জি সেভিং, প্রত্যেকটা ফ্রিজে 65% এনার্জি সেভিং, কভার টিউব এবং কি বিদ্যুৎ সাশ্রয়, ব্যাটার কুলিং। উপরে হচ্ছে যে ডিপ, ডিপ, হ্যাঁ নিচে হচ্ছে যে নরমাল। হ্যাঁ, এটা হচ্ছে 280 লিটার ফ্রিজ। দাম দিচ্ছে কত জানেন দাদা? 28,000। 28, ঈদ উপলক্ষে আরো 4,000 ডিসকাউন্ট, 24,000 টাকা, মাত্র 24,000 টাকা। যারা ডবল পার্ট ফ্রিজ চাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট লকিং, ফিঙ্গারপ্রিন্ট দিলে খুলবে, আবার ফিঙ্গারপ্রিন্ট ছাড়া আপনি বাড়াবেন কমাবেন, ডবল পার্ট। উপরে হচ্ছে যে ডিপ। এই দেখেন মালের ইনটেক ক্যাটালগ বই, ওয়ারেন্টি কার্ড সহকারে আছে দাদা, দেখুন ওয়ারেন্টি কার্ড সহ।
ওয়ারেন্টি কার্ড সহ। এই একটা ফ্রিজ দাদা ডবল ডোর মার্কেটে কিনতে গেলে মানুষের লাখের উপরে কিনতে হয়, কিন্তু আমি লাখের উপরে না, লাখের নিচে দিব। তাও কি লাখের থেকে অর্ধেক দামে দিব, লাখ থেকে অর্ধেক দাম। আচ্ছা, এটা আমি 70,000 টাকা দাম চাইছি আপনার ভিডিওর জন্য, ঈদ উপলক্ষে 60,000। এটা নতুন আরো 5,000 নতুন কত হতে পারে? নতুন এগুলো লাখের উপরে দাম, লাখের উপরে। এটা আপনি দিচ্ছেন 55,000 টাকা, মাত্র 55,000 টাকা দিয়ে দিচ্ছি। আচ্ছা দাদা, আপনি এত কম দামে কিভাবে দিচ্ছেন? দাদা আমাদের প্রোডাক্ট গুলো হচ্ছে কি জানেন, এটা নতুন মাল, সমস্যা কোথায়? এখানে একটু এক্সপোর্ট দেখেন দাদা, বিউজদেরকে একটু দেখা দেন, এই নতুন ইনটেক মাল, এটা একটু এক্সপোর্ট হয়ে গেল, কোম্পানি মালটা অর্ধেক দামে ছেড়ে দিল। আপনি শোরুমে 1 লাখ টাকা দিয়ে 1.5 লাখ টাকা দিয়ে আপনি এক্সপোর্ট ওলা মাল নিবেন না, এটা কিন্তু কোনো বিষয় নেই। এখানে একটা স্টিকার মার দিলে কিন্তু এটা দেখা যাবে না, কিন্তু শোরুমে ওই মালগুলো বিক্রি করবেন একটু দাগ হয়েছে এক্সপোর্ট হয়েছে, তো মালগুলো আমরা কোম্পানি থেকে অর্ধেক দাম থেকে কিছু কমে ডিসকাউন্ট নিয়ে মালগুলো আমরা বিক্রি করতেছি। বা কোম্পানি একটা নতুন মাল ঢুকছে, এটা অল মডেল হয়ে গেছে, ওই নতুন মালটাও কিন্তু মালটা কোম্পানি মালগুলো অকশনে দিয়ে দিচ্ছে, অর্ধেক দাম থেকে আমরা কমে বিক্রি করতেছি। আবার আমাদের এখানে কিছু নতুন ইনটেক মাল আমরা সিস্টেম করে মনে করেন বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে ডিসকাউন্টে এবং অর্ধেক দাম থেকে কমে বিক্রি করতেছি। ঠিক আছে দাদা? তো আমি আরেকটা আপনাদেরকে বেকো ডাবল ডোর ফ্রিজ দেখাবো। বেকো ডাবল ডোর, হ্যাঁ, বেকো ডাবল পার্ট। দেখুন দাদা, এখানে কিন্তু টাচ সিস্টেম, লক আনলক করতে পারবেন। হ্যাঁ, এখানে বাড়াবেন, এখানে কমাবেন। দেখুন দাদা, এই পার্টটা হচ্ছে যে আইস বক্স আছে ভিতরে, এখানে আইস বক্স আছে, আইস বক্স থেকে আপনি এখান থেকে মারবেন, এখান থেকে নিয়ে খাবেন, এই নিয়ে খাবেন। আচ্ছা, আইস বক্স সবকিছু আছে দাদা। দুইটা ডোর একসাথে খোলেন, ডাবল পার্টের। ও, এটা খোলা যাচ্ছে না ওয়াশিং মেশিনের জন্য? অনেক বড় তো, অনেক বড়। নিচে এলইডি লাইটিং, সাইডে এলইডি লাইটিং, ডাবল পার্টের। হ্যাঁ, একবার নতুন ইনটেক র্যাপিং তোলা হয়। এটা হচ্ছে 600 লিটার। 600 লিটার, 600 লিটার। এটা আমি দাম দিয়েছি 80,000 টাকা। 80, আরো 5,000 ডিসকাউন্ট, 75,000 টাকা। ওকে, এই দেখুন, এটাও পাবে একবারে নতুন ইনটেক 75,000 টাকা। এটা নতুন দাম দেওয়া আছে, একবার ইনটেক নতুন দাম কিনতে গেলে এটা 2.5 লাখ টাকার উপর। আর বেকো তো বাংলাদেশে পাবেও না, এটা তুর্কির মাল, বাইরের প্রোডাক্ট, অরিজিনাল বাইরের। আপনার ভিতর লুকটা দেখি একটু, একবার ইনটেক আইস বক্স সব আছে, নন পোস্টেজ ইনভার্টার টেকনোলজি। ঠিক আছে, বিভিন্ন ফ্রিজের ডিসপ্লে থাকে এখানে, কিন্তু যেটা ডিসপ্লে হচ্ছে দরজার সাইডে। আচ্ছা আচ্ছা, তো এটা পাচ্ছে কত? 75,000 টাকা। এটা ব্ল্যাক কালার ফ্রিজ দেখায় 210 লিটার। হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক কালার ফ্রিজ 210 লিটার। হ্যাঁ, একবার নিচে ডিপ উপরে নরমাল। এটা দিচ্ছি মাত্র 30,000। 30, আরো 5,000 কম, 25। ঈদ উপলক্ষে আরো 1,000 কম, 24। এই দেখুন দাদা, সিঙ্গার, এটা অনেক সুন্দর একটা ফ্রিজ, একবার এটা দিচ্ছে কত জানেন দাদা? কত? মাত্র 28,000। 28, আরো 2,000 কম, 26,000। আরো 2,000 কম, 24,000 টাকা। 24,000 টাকা। আরেকটা দেখেন, ডায়মন্ড মার্বেল, ডায়মন্ডের মার্বেলের সিস্টেমের অনেক সুন্দর একটা ফ্রিজ। দেখুন দাদা, একবার ইনটেক নতুন, ব্র্যান্ড নিউ, ওয়ারেন্টি কার্ড, বই, প্যাকেট সবকিছু আছে। এটা দিচ্ছি দাদা 24,000। 200 লিটার ফ্রিজ, একবার ইনটেক নতুন, হ্যাঁ, উপরে ডিপ নিচে নরমাল। এটা দিচ্ছি দাদা মাত্র 22,000 টাকা। 22,000, আরো 2,000 কম, এটা 20,000 টাকা। 20,000 টাকা। ওকে, একবার ইনটেক সিঙ্গার ফ্লো নতুন ফ্রিজ, ইনটেক প্রো, ছোট ভাইয়ের খুব সুন্দর একটা ফ্রিজ, একবার ইনটেক সিঙ্গার ফ্লো, বাইরের প্রোডাক্ট। সিঙ্গারের একবারে মানে অনেক মানে কিউট একটা ফ্রিজ, নতুন দেখতে। এটাও দিচ্ছে মাত্র দাদা কত জানেন? কত? মাত্র 20,000 টাকা। 20,000 টাকা। যমুনার ফ্রিজ 250 লিটার, 250 দিচ্ছি মাত্র কত জানেন দাদা? কত? 25,000 টাকা। 25,000 টাকা। হ্যাঁ, ওয়াটার ডিসপেন্সার, ঠান্ডা পানি পড়বে, সামনে চাপ দিলে ওমা ঠান্ডা পানি অলরেডি পড়তেছে। এই দেখুন দাদা, দারুন, ঠান্ডা পানি পড়তেছে, দেখছেন? হ্যাঁ, দেখ ঠান্ডা পানি পড়তেছে। দেখুন দাদা, পানির জন্য আর আলাদা ওয়াটার ডিসপেন্সার কিনতে হবে না। যারা চাকরি বাকরি করে এসে সরাসরি চাপ দিলে ঠান্ডা পানি পড়বে। এই দেখুন, নিচেরটা হচ্ছে ডিপ, উপরটা হচ্ছে নরমাল। হ্যাঁ, একবার ইনটেক নতুন মাল, এখানে পানি দিবে, সামনে ঠান্ডা পানি পড়বে। এখানে আপনি ডয়ার দিয়ে ইউজ করতে পারতেছেন, ডয়ার ছাড়া ইউজ করতে পারতেছেন। এটা কিন্তু মেড তুর্কি, হ্যাঁ, 353 লিটার, 184 লিটার হচ্ছে ডিপ, 129 লিটার হচ্ছে নরমাল। এটা কিন্তু দেখো অরিজিনাল বাইরের ওয়াটার ডিসপেন্সার, ইনটেক নতুন মাল। এটা দিচ্ছে মাত্র 45,000। 45, আরো 5,000 কম, 40। ওকে, এখানে আছে দেখুন 260 সিঙ্গারের। হ্যাঁ, এটা দিচ্ছি দাদা আপনার কোনো দামাদামি হবে না, ফিক্সড প্রাইস 135 ভোল্টের, আপনার 27,000 টাকা। 27, হ্যাঁ। এটা হচ্ছে সিঙ্গার রংধনু কালারের মধ্যে আরেকটা ডিজাইন, একবার ইনটেক নতুন। এটা দিচ্ছে 24,000। সিঙ্গার রংধনু 24,000। সিঙ্গার রংধনু 24,000। আর যমুনা, হ্যাঁ, একবার ইনটেক মাল নতুন। কত? দেখুন দাদা, একবার ইনটেক দেখাই দিই। হ্যাঁ, নিচে হচ্ছে ডিপ, উপর হচ্ছে নরমাল। হ্যাঁ, এটাও দিচ্ছে 24,000। 24,000। আর বেকো ডিজিটাল ডিসপ্লে, নন পোস্টের উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল। এটা দিচ্ছে দাদা 45,000।
45 আরো 5000 ডিসকাউন্ট 40000 টাকা। তাহলে আরো ফ্রিজ আছে, দেখুন আপনাদেরকে দেখাচ্ছি। ভিউয়ার্স আপনাদেরকে সরি বলে নিচ্ছি, কারণ ফ্রিজগুলো একসাথে মানে একদম চাপাচাপি করে রাখায় সবগুলো ফ্রিজ আসলে ফুল ভিউ দেখানো যাচ্ছে না, অনেক বেশি। হ্যাঁ, তবে ভিডিও কল দিলে আপনাদেরকে আরো ভালোভাবে রবীন্দ্র দেখাই দিবে। এটা হচ্ছে ব্লু কালার রংধনু, এটা হচ্ছে ব্লু কালার রংধনু, এটাও 24000। এটা হচ্ছে ব্লু কালার রংধনু 24000। এটা হচ্ছে ব্লু কালার রংধনু 24000। এটা হচ্ছে 273 লিটার। হ্যাঁ, এটা দিচ্ছে কত জানেন? 24000। 280 লিটার 24000। 280 লিটার 24000। আর আমাদের ভিডিওতে এখানে আরেকবার দেখা যায়, এখানে ওয়াশিং মেশিনও থাকছে সাথে। ভিডিও কল, হোয়াটসঅ্যাপে কল, কথাবার্তার মাধ্যমে যারা ওয়াশিং মেশিন চাচ্ছে তাও নিতে পারবে। ওয়াশিং মেশিন আছে, ডিপ আছে, অনেক মালামাল, ম্যানুয়াল ওয়াশিং মেশিন, ডিজিটাল ওয়াশিং মেশিন, যার যেটা লাগে আপনারা যোগাযোগ করে ভিডিও কলে যোগাযোগ করে নিতে পারবেন। অবশ্যই দাদা, আপনাদের থেকে মাল কেনার সিস্টেমটা একটু বলে দিবেন সংক্ষেপে। আমাদের কেনার সিস্টেম হচ্ছে দাদা, যারা ভিডিও থেকে যে প্রোডাক্টগুলো দেখতেছেন, ভিডিও থেকে যে প্রোডাক্টটা পছন্দ হবে ওটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবে। ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে আমরা ইমো হোয়াটসঅ্যাপে ছবি দেখে কথাবার্তার মাধ্যমে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা অল বাংলাদেশের সব জায়গায় মালগুলো কুরিয়ার করবো। আপনার থেকে মনে করেন ভিডিও থেকে এই প্রোডাক্টটা পছন্দ হয়েছে, এই প্রোডাক্টটা আপনি ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিলে আমরা ইমো হোয়াটসঅ্যাপে ছবিটা দেখে ভিডিও কলে প্রোডাক্টটা দেখাই কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে দিব। আর প্রত্যেকটা প্রোডাক্টে সামথিং কিছু অ্যাডভান্স করা লাগবে, বাকি টাকা কন্ডিশনে যাবে। কুরিয়ার থেকে মালটা দেখে বুঝে নিয়ে বাকি টাকাটা কুরিয়ারে দিয়ে দিবে। ওকে, সবাইকে আসসালামু আলাইকুম। ওকে, তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনার ভালো লাগে ভিডিওতে একটা লাইক দেবেন, এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এবং আপনি যদি চান সবসময় আমি আপনার জন্য এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আসি, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।